नमस्कार बंधुरा आमी दीपान्विता इजी कुकिंग उइथ दीपान्विता चैनेले तोमादेर स्वागत। आज भिन्न स्वादेर एकटी शाक तैरी करब, मेथी शाक भाजा। এই শাক শরীরের পক্ষে খুবই উপকারী, খুবই স্বাস্থ্যকর। চলো তাহলে দেখে নেওয়া যাক এই রান্নাটা আমি কেমন করে করি। নিয়ে নিয়েছি এক আঁটি মেথি শাক। এই শাকের শুধুমাত্র পাতাগুলোকেই ব্যবহার করব। এর ডাঁটি খুবই শক্ত হয়, খাওয়া যায় না, সেই জন্য শুধুমাত্র পাতাগুলোকে বেছে নেব। কোনো হলদে পাতা থাকলে সেটাও বাদ দিয়ে দেব। এইভাবে আমি সমস্ত শাকটা বেছে নিচ্ছি। আঁটি থেকে আমার পাতা সব আলাদা করা হয়ে গেছে। এবার খুব ভালো করে জল দিয়ে একে ধুয়ে নেব। শাকে মাটি, নানান রকম পোকামাকড় এগুলো লেগে থাকে, সেই জন্য খুব ভালো করে শাক পরিষ্কার করতে হয়। জল দিয়ে খুব ভালো করে আমি পরিষ্কার করব। 2-3 বার জল পাল্টে পাল্টে এই শাকটাকে আগে আমি পরিষ্কার করে নেব। এই যে দেখতে পাচ্ছ জলে কতটা নোংরা এসে গেছে। এইভাবে শাকটাকে আমি বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে তবে রান্নাটা করব। আবার পরিষ্কার জল দিয়ে শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে আমি একটা আলু টুকরো করে দেব, তাই জন্য আলুটার খোলা ছাড়িয়ে নিলাম। এবার টুকরো করে নিচ্ছি, খুব পাতলা পাতলা করে এর টুকরো করে নেব, ঠিক এরকম ধরনের। এবার একটা কড়া গরম করে তাতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে একটা আর্ধেক শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এরপর আলুগুলোকে একটু ভেজে নেব। একটু ভাজা হলে এরপর এতে দিয়ে দিলাম 1/4 কাপ কড়াইশুঁটি। এবার একটু নাড়াচাড়া করে এতে একটু নুন দিয়ে দিলাম আর 1/4 চা চামচ হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করব। তারপর একে একটু ঢেকে দেব 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট হয়ে গেছে, আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে আগে থেকে পরিষ্কার করে রাখা মেথি শাক এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করতে করতে মেথি শাকটা ভালো করে ভাজাও হয়ে যাবে। এতে সামান্য একটু নুন দিয়ে দেব। আগেই নুন দেওয়া হয়েছে, সেই বুঝে এখানে খুব সামান্য নুন ব্যবহার করতে হবে। এতে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। মেথি শাক একটু তেতো ধরনের হয়, সেই কারণে চিনি দেওয়াটা খুবই জরুরি। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের মেথি শাক ভাজা। খুব কম উপকরণ দিয়ে এই রান্নাটা তৈরি করা যায়, আর ভাতের সঙ্গে দুপুরবেলায় খেতে ভীষণই ভালো লাগে। তাহলে তোমরা এই রান্নাটা একবার ট্রাই করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।